নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মশলা চিকেন পাস্তা। এর জন্য পাস্তা নিয়েছি 300 গ্রাম, আর এখানে 200 গ্রাম বোনলেস চিকেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসে একটা গামলায় করে কিছুটা জল বসিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়েছি হাফ চামচ নুন আর 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি সাদা তেল। এবার জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার পাস্তাগুলো দিয়ে দেব। পাস্তাগুলো দিয়ে জলের সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার পাস্তা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। 10 মিনিট সময় ধরে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি। এবার পাস্তাটা নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। পাস্তাটা খুব ভালোভাবে ঠান্ডা জলে ধুয়ে নিলাম। কড়াই 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার 1 চামচ পরিমাণে দিচ্ছি গ্রেট করা আদা। গ্রেট করা রসুন দিচ্ছি 1.5 চামচ। আদা আর রসুনটা হালকা করে ভেজে নিলাম। এবার দিচ্ছি 2টো বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া একটা বড় সাইজের টমেটো। এবার টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। টমেটো দিয়ে মিনিট 3-4 ভেজে নিয়েছি, আর টমেটোও নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টুকরো করা চিকেন। চিকেন দিয়ে পেঁয়াজ আর টমেটোর সাথে মিনিট 3-4 কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, 1 চামচ দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। অল্প পরিমাণে দিয়ে দিলাম জল, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবারে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলা মিনিট 3-4 কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার 1 চামচ পরিমাণে দিচ্ছি সয়া সস। টমেটো সস দিচ্ছি 2 টেবিল চামচ। এক চামচ পরিমাণে দিচ্ছি চিনি। এবার এই সমস্ত কিছু আরো একবার মিশিয়ে নেব। সস দিয়ে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি একটা বড় সাইজের কুচনো ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে সমস্ত কিছুর সাথে মিনিট দিয়ে কষিয়ে নিলাম। এবার দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পাস্তা।
পাস্তাটা সমস্ত কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাফ চামচ পরিমাণে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ম্যাগির ভিতরে যে টেস্ট মেকারটা থাকে তারই একটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলাদা যে ম্যাগি মশলা কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারেন। এবারে সব কিছু আরও একবার মিশিয়ে নেব। গরম মশলা আর ম্যাগি মশলা দিয়ে পাস্তার সাথে মিশিয়ে নিলাম। চিকেন মশলা পাস্তা আমার পরিবেশনের জন্য একদম তৈরি। আমার এই চিকেন মশলা পাস্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।